আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা অনেক সময় ইমোতে কথা বলার সময় যে একজন আপনাকে কল করেছে, আপনি সেই কলটা ধরেছেন, তখন আপনি কথা বলছেন কিন্তু উনি শুনতে পাচ্ছেন না। বারবার আপনাকে বলতেছেন যে আমি বুঝতেছি না অথবা আমি শুনতে পাচ্ছি না। সো সেই সমস্যাটি কীভাবে আপনি দূর করবেন সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। সো সেই কাজটুকু করার জন্য আপনাকে ইউমি অ্যাপসে চলে আসতে হবে। ইউমি অ্যাপসে আসার পরে যে উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করার নিচের দিকে আসবেন। আসে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করার নিচের দিকে আসবেন। সো আসার পর এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন, সো এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, সো এই ফোন নাম্বারের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে 3টি অপশন দেখাবে। সো এখান থেকে আপনারা একদম উপরে যে দেখতে পাচ্ছেন একটি অপশন, সেই অপশনটি অন করে দিবেন। সো এই অপশনটি টিকমার্ক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাকে বেরিয়ে আসবেন। ব্যাকে বেরিয়ে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা অপশন, সো এখানে সবগুলোই আপনাকে অন করে দিতে হবে। সো অন করে না দিলে কিন্তু হবে না। সো আমি অন করে দিচ্ছি। সো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা অফ রয়েছে, সো এটাও আমি অন করে দিচ্ছি, অন করে দিয়ে দিচ্ছি। সো আপনারা সবাই অন করে দিবেন। অন করে দিলেই আপনাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে।